সিঁথি ভরা সিঁদুর যেন দিগন্ত বিস্তৃত ঐশ্বর্য, যা আলোয় আলোয় ভরিয়ে তোলে গৃহস্থের আঙিনা। হাতে শাখা পলা লোহা নির্মিত নোয়া, হিন্দু নারীর আজ অহংকার। সংসারের যাবতীয় উন্নতির ধারক ও বাহক, তাই নারী কখনো ভোলে না, তাকে অঙ্গে অঙ্গে শোভিত করে। স্নানের পরে, বিকালে, সকালে স্বামীর দীর্ঘ জীবন কামনায়, সিঁথির ভাঁজে ভাঁজে রোমাঞ্চিত হয় সে। ইতিহাস কিন্তু অন্য কথা বলে। সভ্যতার প্রথম লগ্নে আসে গোষ্ঠীদ্বন্দ্ব। আজকের ব্যক্তি স্বাতন্ত্র্যের মতো চারিদিকে শুরু হয় গোষ্ঠী স্বাতন্ত্র্যের লড়াই, জলে দ্বন্দ্বের আগুন। এক গোষ্ঠীর যোদ্ধা অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে অন্য গোষ্ঠীর ঘুমন্ত মানুষের ওপর। শুরু হয় বর্বরতা, লুট হয় তিলে তিলে জমে ওঠা সম্পত্তি, লুট হয় সসম্মানে বাঁচিয়ে রাখা ইজ্জত, বন্দী হয় হাজার হাজার পরাজিত নারী। যাদের হাতে পরিয়ে রাখা হতো শেকল, তার চিহ্ন এখনো রয়ে গেছে হাতের নোয়ায়। রাঙিয়ে দেওয়া হতো সিঁথি রঙিন পাউডারে, বুঝিয়ে দেওয়া হতো এরা বিজিত, তাই জয়ী মানুষের ভোগ্যপণ্য। তার চিহ্ন আজও বইছে নারী লাল সিঁদুরে। এখনো পথ চলতে মানুষ সেভাবেই দেখে, রাঙানো সিঁথি মানে সে কারোর দখলে। স্বামীর দীর্ঘ জীবন, সংসারের মঙ্গল সাধন, এসব নিছকই ভুল, ভুল বোঝানো। বছর ৩০-এর মেয়েটার যেদিন স্বামী মারা গেল, সন্তান বৃদ্ধ বাবা মাকে রেখে সেদিন সে প্রাণের সঙ্গে নিয়ে চলে গেল স্ত্রীর শাখা পলা নোয়া। চিতার আগুনে চলে গেল সব, সংসারের সমস্ত মঙ্গলের দায়, সন্তানের দায়, দুটি বৃদ্ধ প্রাণের দায়। সেদিন থেকে বর্তায় শূন্য সিঁথির নারীর ওপরে। সিঁদুর মঙ্গলময়, এ কথা কিন্তু আর কেউ বলে না। সেদিন সেদিন মঙ্গল আর সিঁদুর অসমার্থক হয়ে যায়। স্বামীর নামে সিঁদুর, স্বামীর নামে শাখা, কিন্তু তোমার নামে স্বামীর কি আছে? তুমি কারুর দখলে, তার প্রমাণ বইছো তুমি সারা শরীর জুড়ে। তোমার স্বামী তার প্রমাণ কি বইছে? কখনো ভাবনি সে কথা, ভাবতে মানা তাই ভাবনি, পড়তে হয় তাই পড়েছ, ভালো লাগে তাই রাঙিয়েছ। যেমন অধরে রাঙাও কৃত্রিম রঙে, দীর্ঘদিনের লালিত বলে সযত্নে লালন করেছ সিঁথিতে, মানিয়ে নিয়েছ তাকে অন্যান্য অলঙ্কারের মতো। তাই সিঁদুর খেলা শুধুই খেলা, নিছকই সেলফি মুঠ। সেই গ্রীষ্মের সকাল গুলোতে পর্দা ঠেলে সরিয়ে হাওয়া দিল ভাসিয়ে, হাওয়া দিল ভাসিয়ে, তখন আমার বিছানা ঘুম ছাড়েনি চোখের কোল, আর হাওয়াতে লাগালো দোল, হাওয়াতে লাগালো দোল, তখন আবার মন জাগে কোন চেনা সংরাগে, তখন আবার মন জাগে
যেন তুলো, সে যে আকাশ পথে দিতে হবে বাড়ি। তুমি আঁচল পেতে রাখো না, আমি আসছি চলে। তুমি চোখ বুঝো না, বুঝো না, আমি এলাম বলে। এখনো সময়।